কিভাবে গিলে ফেলতেছে নাকি? বাহ, দেখেন নিমিষেই কত সুন্দর পানি ফ্লোরে অনেক সময় পানি পড়ে যায়। ফ্লোরে পানি পড়ে যায়, অথবা ফ্লোরটা দেখা যাচ্ছে অনেক যে ভিতরে পানি পড়ছে যে আনা যায় না, তারপরে যে বাচ্চারা দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে হিসু করে দিল, হ্যাঁ এটাই, আবার কার্পেট ভিজে গেল, সেক্ষেত্রে আপনি এটা পরিষ্কার করতে পারবেন। অফিস এমনকি বাসা, প্রত্যেকটা প্লেসের জন্য কিন্তু আসলে একটা জরুরি জিনিস দেখাবো। অনেকে আসলে অফিস বাসায় কিন্তু অনেক স্পেস থাকে, পরিষ্কার করতে গেলে অনেক সময় লেগে যায়। এছাড়াও আসলে ধুলাবালি অনেক সময় উড়ে উড়ে যায়, আবার অনেক জায়গায় চিপা চাপা আছে যেখানে মানে সবকিছু হাত পোছায় না। তো তাদের জন্য ভ্যাকুয়াম ক্লিনার, বাতাসের মাধ্যমে আপনারা ময়লাগুলো পরিষ্কার করে ফেলবেন। তো চমৎকার সব ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো, মিয়াকো ব্র্যান্ডের, তাই না? হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের। তো এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন হোলসেল বাজার থেকে। আর সবসময় আপনারা জানেন যে হোলসেল বাজারে আসলে হোলসেল প্রাইসে সেল করা হয়। তো এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় হোলসেল বাজারে। আর আমার সঙ্গে রয়েছেন তামিম ভাই। তো তামিম ভাই আমাকে জানাবেন পুরোটা ভিডিওতে, কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো যে এই যে ভ্যাকুয়াম ক্লিনার কোনটার কেমন ধরনের প্রাইস এবং কি ধরনের কি কোয়ালিটি। ওকে, চলেন। সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না। ওকে, তো তামিম ভাই আজকে আমাদেরকে এটার কারিশমা দেখাবেন। হ্যাঁ অবশ্যই, যে আপনার কিভাবে আপনার কার্পেট থেকে শুরু করে যা প্রয়োজন পরিষ্কার করে, যেটা আপনার কষ্ট ছাড়া আপনি বুঝে আপনি এমনি ইউজ করতে পারবেন আপনার কষ্ট ছাড়া। আর এখন তো শীতকাল চলে আসছে, আপনি জানেন শীতকালে যেরকম সমস্যাটা, ডাস্ট অ্যালার্জির সমস্যাটা বেশি দেখা যায় আপনার সোফার ভিতরে, তারপর ধুলা জমে থাকে। এই ডাস্ট শীতকালে ডাস্ট অ্যালার্জিটা বেশি প্রবলেম দেখা যায়। তাদের জন্য দেখা যায় আপনার সোফাটা পরিষ্কার করতে সুবিধা, কার্পেটগুলো পরিষ্কার করতে সুবিধা। তো আমি না বলে আমি আপনাকে দেখাই দিই যে কিভাবে পরিষ্কার করবেন, কত দ্রুতভাবে আপনি সম্পূর্ণ কাজগুলো আপনি নিজে থেকে করতে পারবেন, কোনো হেল্প ছাড়াই। জাস্ট আপনি দেখেন একটা ছোট সাইজ আছে, এখানে দুটো বড় সাইজ আছে, আপনি হাঙ্গল মাছ বললেও পারেন যে হাঙ্গল মাছ টানিয়ে নিবে। আর হাঙ্গলের মাছের মতো দ্রুত, যেরকম হাঙ্গলে যেরকম লাগেও বেশি আর দেখতেও বড়, সেম এরকম এটা লাগেও বেশি আর দেখতে অনেক বিগ সাইজ। আমি আগে প্রথমে একটা ছোট দিয়ে চালু করে দেখাই দিই। এই যে সুইচ দিলাম, এখানে পাওয়ার স্পুন সব দেওয়া আছে। ওকে, তাহলে আপনি দ্রুত পানি নিতে পারবেন। এই দেখেন, অস্থির, দেখছেন নি বড় ভাই? অস্থির, পুরো একদম সব নিয়ে নিচ্ছে। হ্যাঁ দেখেন কি অবস্থা, দেখেন একদম আঙ্গুল মাছ একদম কিছু করতে হবে না ভাই। আপনি যদি আবার চান যে, হ্যাঁ আপনি যদি চান যে আপনি এটাই করবেন, বড় হ্যান্ডেলও আছে, চাইলে বড় হ্যান্ডেল ইউজ করতে পারবেন। ওকে, এখন দেখালাম ভাই যে কিভাবে, এখন দেখলাম সোফা কার্পেট গুলো যে পরিষ্কার করবেন, সেই ব্রাশের মতো করে একটা ব্রাশের সিস্টেমটা, এটা লকটা আমি দেখাই দিই আপনাকে। লকটা একদম সিম্পল। আচ্ছা আচ্ছা, অনেকগুলো অপশন আছে, আসলে অপশন অনেক আছে। আপনি সোফার, তারপর থাই গ্লাসের চিপা চাপা, তারপর থাই গ্লাসে যে এইগুলো সবগুলো সিস্টেম এখানে দেওয়া আছে। আপনি যেটা যখন প্রয়োজন আপনি সেটা সেরকম তখনই ব্যবহার করতে পারবেন। ওকে ওকে, সুন্দর। এই যে সবগুলো সিস্টেম দেওয়া আছে। এই সোফার করার জন্য আপনি থাই গ্লাসের চিপাগুলো, কারণ থাই গ্লাস তো ভাই বড়গুলো যাবে না। আর আপনি মনে করেন থাই গ্লাসে কি আপনার হাত ঢুকবে? কখনো ঢুকবে না। তার জন্য এই থাই গ্লাস ইউজ করার জন্য। তারপরে এখানে আছে আবার যে ছোট যে সাইজগুলা যে ঢুকে না, যে আপনি থাই গ্লাসে চিপা, তারপর খাটের চিপাগুলো, সবগুলো চিপা চাপা যার ময়লা যেখানে থাকবে আপনি কিছু থাকবে না, সব একবারে নেবে। আর আপনি দেখাই দিয়ে কিভাবে এটা টানবে। আচ্ছা দেখি আমরা, স্পিডটা বাড়াই দিয়ে, হ্যাঁ স্পিডে সব ইনছে। ও সব টেনে নিচ্ছে, দেখেন চিপা চাপা যা আছে সব চলে যাবে, একদম সব পরিষ্কার। বাহ, দেখেন সব টান দিয়ে নিয়ে নিচ্ছে, একদম সব পরিষ্কার করে দিবে। অস্থির, আপনি কিছু করতে হবে না। আপনি যে করবেন যে ভাই আমার কি করতে হবে না, ভাই আপনি কিছু করতে হবে না, সব কিছু একবারে পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিন, একবারে ক্লিন হয়ে গেছে। আচ্ছা ময়লাগুলো কোথায়? ক্লিন হয়ে গেল, বলবেন যে ভাই ময়লাগুলো আমি কিভাবে পরিষ্কার করব? ময়লাগুলো দেখাই দিই আপনি কিভাবে একদম শর্টকাটে আপনি করবেন। সেটা হলো এখানে লক সিস্টেম দেওয়া আছে, যখন টিপ দিবেন লকটা অটোমেটিক্যালি খুলে যাবে। আচ্ছা খুললো, লকটা খুলে গেল। লকটা খোলার পরে আপনি এখানে এই যে সমস্যা, এই যে দেখেন, আচ্ছা এটা হলো আমাদের প্যাকেট যেটা বলা হয়, সুন্দর করে প্যাকেট করা আছে। আস্তে করে ময়লাটা প্যাকেট, এই দেখেন ময়লাগুলো কোথায় প্যাকেটের ভিতরে চলে গেছে। বাহ কি জাদু, এই দেখেন, আবার ঢেলে দিলেন, আবার বিশ্রী হয়ে গেল না? এই তো ওকে, দেখুন কত সুন্দর, ময়লা যা ছিল সব চলে আসলো এর মধ্যে, একবারে সব এর ভিতরে। এখন এই যে ময়লা ঝাড়লেন আমাদের অ্যালার্জি সমস্যা, হ্যাঁ এই ডাস্টের সমস্যা, তাই এটা আমি আগে বললাম যে ডাস্টের জন্য শীতকালের ডাস্টে যে সমস্যাটা, সেই সমস্যাটা আর ভুগবেন না আপনারা ইনশাআল্লাহ। চমৎকার।
হ্যাঁ তো এইভাবে আসলে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু সবকিছু পরিষ্কার করা যায়। বড়গুলো তো একই সিস্টেমে, তাই হ্যাঁ না? বড়গুলো তো অনেক সিস্টেম, বড়গুলো তো বললাম কি আমি দেখাবো আপনাকে আজকে হাঙল মাছ, যে হাঙল মাছের কাজ কি, হাঙল মাছের দরকার বেশি বেশি, তাই এটা হাঙল মাছের যেরকম বেশি বেশি প্রয়োজন তার মল এরকম হাঙল মাছের মতো টানবেন। আমি আপনাকে প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিয়ে চালু করলাম, দেখছেন নিবি খিদার জন্য কি বলতেছে, এই দেখেন দেন বড় বড় কিভাবে গিলে ফেলতেছে নাকি, বাহ দেখেন নিমিষেই কত সুন্দর আপনি চিপা চাপা যা প্রয়োজন সব কিছু সুন্দর ভাবে দেখছেন, একদম আপনি কিছু করতে হবে না, যেখানে যা আছে সব একদম করতে যা দরকার যেখানে সব একবারে করতেছে। আপনি সম্পূর্ণ কাজ আপনি 1 মিনিট, আপনার কোনো সময় দেখতে হবে না, যা প্রয়োজন তা একবারে করে ফেলবেন। আর দ্বিতীয় কথা আপনার সোফা, তারপর আপনি ব্রাশ করার জন্য আমি তো ব্রাশটা দেখালাম, এটা সোফা টোফা যা আছে নিচের আপনার ফ্যান যা আছে সবই করতে পারবেন। এখানে সব অপশনগুলো দেওয়া আছে, প্রত্যেকটারই ব্রাশ দেওয়া আছে, এই দেওয়া আছে। আর এটা আরেকটা সিস্টেম আছে, সেটা হলো পানি। হ্যাঁ হয়তো বা বলতে পারেন যে ভাই পানি পুরি পরিষ্কার করার মতো না, হ্যাঁ ভাই এটাতে আপনি পানি ফ্লোরে অনেক সময় পানি পড়ে যায়, ফ্লোরে পানি পড়ে যায়, অথবা ফ্লোরটা দেখা যাচ্ছে অনেক যে ভিতরে পানি পড়ছে যে আনা যায় না, তারপরে যে বাচ্চারা দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে হিসু করে দিল, হ্যাঁ এটাই, আবার কার্পেট ভিজে গেল, সেই ক্ষেত্রে আপনি এটা পরিষ্কার করতে পারবেন। আর একটা যেটা ডাস্টের কথা বললাম, যে ডাস্ট অ্যালার্জি, আজকাল কিন্তু ডাস্ট অ্যালার্জি কিন্তু বাচ্চাদের অনেক প্রবলেম দেখা যাচ্ছে। এই ডাস্ট অ্যালার্জির জন্য দেখা যাচ্ছে চিপা যাবে ধুলা থাকিয়ে থাকে, ওখানে আপনার হাতও যায় না, পরিষ্কার করা হয় না, সেটাই অটোমেটিকলি হাত যায় না, ওই ডাস্টটা যখন সমস্যা হয় তখন আপনি ওই জায়গাটা আপনি হাত দেওয়া লাগবে না, এটা দিয়ে দেখবেন আপনার এটা কিন্তু অনেক বড় হয়, দেখালাম আপনাকে, হ্যাঁ ছোটও করতে পারবেন বড়ও করতে পারবেন আপনি, যখন ছোট জায়গা দরকার ছোট জায়গা, যখন বড় জায়গা দরকার বড় করে আপনি ওই বাইরে যে ভিতরে যে ময়লা আপনি সম্পূর্ণ নিয়ে আসতে পারবেন, সেটা আপনার কিছু করতে হবে না, সম্পূর্ণ করবে সব হাঙল মাছ। ডাসে যে সমস্যা বললাম যে ভাই কিভাবে করবেন, এখানে তো আমার সব সিস্টেম দেওয়া আছে, এখানে লেখা আছে, মডেলটা কিন্তু দেখেন এই যে লেখা আছে MB 1630L, এটা হলো মডেল, এটা হলো 30 লিটার, এটা হলো 25 লিটার। আচ্ছা আচ্ছা, এটা ওয়াট হবে আপনার 1600 ওয়াট, এটা 1600 ওয়াট, এটাও 1600 ওয়াট। আর আপনি যে বললাম যে ব্লোয়ারের কাজটা কি আমি দেখাই দিই, আর এটা কিন্তু আপনার চাকা সিস্টেম, সব দিকে আপনি মুভমেন্ট করতে পারবেন, আপনি এখান থেকে ওখানে দরকার এই ঘরে তুই ঘরে আপনি সব ঘরে নিতে পারবেন, সেটা আপনার কষ্ট করতে হবে না। আমি আপনাকে নামিয়ে দেখাই দিই, অনেক বড় আছে, তারটা অনেক বড়, বিশাল বড় তার দেওয়া আছে এখানে, এই দেখেন আপনি চাকা সিস্টেম, আপনি যেদিকে সেদিকে আপনি মুভ করতে পারবেন, সুন্দর। আর একটা জিনিস আপনি দেখাই দিই আমি, ব্লোটা না, হ্যাঁ এই যে এটা হলো সামনে ছিল তখন এটা ভিতরে নিচে সব, আর এটা যে কাজ এটা সব হলো আপনার সব উড়িয়ে দিবে, বার করে দিবে। ও এটা জাস্ট পাইপটা আমরা চেঞ্জ করে অন্য এক জায়গায় লাগাবো, তাহলে আপনার হয়ে যাবে। আমি আপনাকে এখন চালু করে দেখাচ্ছি আপনার যেটা কাজটা কিভাবে হবে। আচ্ছা আচ্ছা, এটা সিস্টেম হচ্ছে ব্লোয়ারটা যেটা করবেন সেটা হলো আপনার পাইপটা ঘোরাবেন, এখানে একটা লক দেওয়া আছে, আচ্ছা আচ্ছা, এই যে লকটা, আপনার লকটা করে নেবেন, ওকে লকটা করে নিলাম, সম্পূর্ণ হয়ে গেল। আমি আপনাকে দেখাই যে আপনি যেমন সোফার চিপা, তারপর কম্পিউটারের মনিটরের চিপা, সেখানে তারা হাত যায় না, আপনার হলো ঝাড়াও যায় না, তার তোরে কাজ, সেখানে আপনি কি করবেন, এখানে অন করে দিয়ে আপনি জাস্ট চালবেন, এই দেখেন সম্পূর্ণ সব ক্লিয়ার হয়ে যাচ্ছে, মানুষজন তো প্রয়োজন করে একদম একদম মানে দূরে পাঠিয়ে দিল আর কি। এই দেখেন চিপা চাপা দেখেন সম্পূর্ণ দেখছেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এগুলো আপনার কি হয় মানে উল্টা দিয়ে আপনি বাতাসগুলো বের করে দিচ্ছেন, মানে আপনি এটা ভিতরে আনবেন সব বাইরে বের করে দিবে, সেটা আপনি কি হবে এরকম অনেক জায়গায় আছে আপনার হাত ঢুকে না, তবে ঝাড়ু ঢুকে না, তার কারণে কষ্ট হয়ে যায়, ওটা আস্তে আস্তে থাকতে থাকতে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো সেই কারণে এইগুলোটা যদি কি করবেন আপনি জিনিসটা নষ্ট হবে না, আপনি যখন দিবেন তখন ময়লাগুলো সব পরিষ্কার হয়ে যাবে, আপনার জিনিসটা অনেক ভালো থাকবে। তাহলে আপনি বলেন ভাই যেটা হাঙল মাছ নাকি অন্য কিছু? আসলে হাঙর মাছের মতো, তো এটা বাস্তবে আমরা প্রমাণ দেখাই দিলাম আসলে কতটা। এটা সাইজ হলো দুইটা, একটা হলো 25 লিটার, একটা হলো 30 লিটার। তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? ভাই মিয়াকো বলতে তো জানেন, মিয়াকো মানে একটা অনেক নকটের ব্র্যান্ড, এগুলো আপনি 5-10 বছর কিছু করতে পারবেন না, তারপর আমার কাস্টমারদের আপনি যেটা বলা হয় সেটা আপনি 5 বছর ফ্রি সার্ভিস পাবেন, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছর যে কোনো সমস্যা পড়লে ফ্রি সার্ভিস পাবেন, আপনি যে কোনো সমস্যা হোক 5 বছরের মধ্যে। হ্যাঁ ভাইয়া, প্রাইসটা যেটা হলো আপনি বলি, প্রাইসটা আপনি রিজনেবল প্রাইসই, হোলসেল বাজার যেহেতু আপনি জানেন, তো আমি তো বললাম যে আমি হোলসেল প্রাইসে আমরা হোলসেল যে বিক্রি করি সেটা আমি খুচরা দামে বিক্রি করবো। আর আপনি সাইজগুলো যে দেখতেছেন যে ছোট সাইজ বড় সাইজ, এগুলো সাইজ হয়তো বা মনে করতে পারেন ভাই এগুলো কি বাসা বাড়িতে ইউজ করে, না ভাই এগুলো কিন্তু আপনি রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট, অফিস আদালতে কিন্তু ইউজ করে, আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। কমার্শিয়াল যেটা বলা হয় সেগুলো কিন্তু এগুলোই ইউজ করা হয় কমার্শিয়াল ভাবে, অফিস আদালতে সব জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটা প্রাইসটা আমি বলে দিই আপনার, এই যে দেখতেছেন যে সেটা হলো গাড়ি মডেল বলা হয় আমাদের, এটা গাড়ি মডেল, এটা পড়বে আপনার
6,500 টাকা মাত্র। 6,500 মাত্র 6,500 টাকা। আপনি এটা দেখতেছেন যেটা 25 লিটার, সেটা পড়বে 7,500 টাকা মাত্র। ওকে, মাত্র 7,500 টাকা। মনে করেন রোহান ভাই আপনি একটা হাঙর মাছ 7,500 টাকা কিনে যেমন আপনার ঘরের যাবতীয় যত কাজ আছে, ধুলো ময়লার যাবতীয় যা কাজ সবকিছু করবে মাত্র আপনি 7,500 টাকা যদি নেন এরকম একটা হাঙর মাছ। এটা হলো 25 লিটার। আর যাদের প্রয়োজন যে ভাই না আমার একটু বড় লাগবে, অথবা আমার বাসা বাড়ি বড় ভাই, আমার অনেক ঝামেলা, তাদের বলি 30 লিটার যেটা আছে সেটা হলো বড় সাইজ 30 লিটার, সেটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। মাত্র 8,000, মাত্র 8,000 টাকা, যেটা আমাদের বিগ সাইজে একটা বিশাল একটা হাঙর মাছ। আচ্ছা, যেটা দিয়ে আপনার ঘরে যাবতীয় যত অফিস আদালত যত ময়লা আছে, ধুলো ময়লা, বাচ্চাদের দাসের সমস্যা, যে ময়লাগুলো সম্পূর্ণ কাজ আপনার করতে হবে না, সম্পূর্ণ কাজ করবে এই যে মিয়াকো যে হাঙর মাছ দেখতেছেন, সম্পূর্ণ কাজটা এই হাঙর মাছ করবে। তো চমৎকার। আমরা যারা আসলে অনেকেই নিতে চান, যারা এই ভ্যাকুয়াম ক্লিনার গুলো, অবশ্যই যোগাযোগ করতে পারেন হোলসেল বাজারের সঙ্গে। হোলসেল বাজার হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন, হয়তো কিছু অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।